কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এই যে দেখছেন কালারগুলো অনেক সুন্দর, হিউজ সুন্দর কালার করছে। এবার বড় ফ্যামিলির জন্য বিশাল বড় ফ্রিজ। আবার দেখেন কিন্তু গোল্ডেন কালার একটা বিট দেওয়া আছে, খুব সুন্দর লাগতেছে। তো ওল্ড হোয়াইট ফেমাস জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে, ঠিক আছে। বেস্ট কুকিং সব কিন্তু এগুলোতে ফ্রেশ থাকবে খাবারটা। 70% একটা খাবারের স্মেল কিন্তু আরেকটা খাবারে যাবে না নবাব ব্র্যান্ডের ফ্রিজে। কি সুন্দর দেওয়া আছে। এই ভাই এটা কি ভাই? একেবারে আনকমন কিন্তু এটা তো ভাই আমার মনে হয় যে কটা ফ্রিজ দেখাইছেন সবচেয়ে বেস্ট এইটাই। হ্যাঁ, এবং শুধু এই যে কটা আমাদের ফ্রিজ না, এটা যদি আপনি অন্যান্য ফ্রিজ কোম্পানিগুলো আপনি কম্পেয়ার করেন, সবচেয়ে বেশি সুন্দর ফ্রিজ হচ্ছে এটা গ্লাস। এটা কিন্তু আপনি চাইলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এই দেখেন আপনি ডয়ার ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া। আচ্ছা, এখানে কিন্তু আবার এই যে র‍্যাক দেয়া রয়েছে, র‍্যাক দেওয়া আছে। অনেকে কিন্তু অনেক ফ্রিজে কিন্তু আপনি র‍্যাকটা দেওয়া থাকে না, শুধু ডয়ারে ইউজ করা, শুধু ডয়ারই থাকে। কিন্তু দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি চমৎকার একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে থাকবে নোভা ঘরের শোভা ফ্রিজে স্পেশাল একটা অফার। তো আমার সঙ্গে রয়েছেন আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। কোরবানি উপলক্ষে আমরা জানতে পেরেছি যে নোভায় চমৎকার বিশাল বড় একটা অফার দিয়েছেন। তো কি অফার সেটা আজকের ভিডিওতে জানবো। প্রথমে একটু আমরা লোকেশনটা জেনে নিব। আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স 2 নম্বর ভবন, দোতলা 41 নম্বর দোকান। কারো চলতে সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। আর নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার 5 বছরের ফ্রি সার্ভিসিং থাকতেছে এবং কম্প্রেসারের গ্যারান্টি থাকতেছে 10 বছরের। 5 বছরের ফ্রি সার্ভিস? হ্যাঁ, এবং বাসায় গিয়ে হোম সার্ভিস কিন্তু পাবে প্রত্যেকটা ফ্রিজে, এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকতেছে। এবং নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ইনভার্টার ফ্রিজ, প্রত্যেকটা ইনভার্টার। আচ্ছা, জাপানিজ ন্যানো টেকনোলজি একদম ব্যবহার করা হয়েছে। তো আজকে কিন্তু একটা অফার থাকবে তো ইনশাআল্লাহ, আগামী যেহেতু কোরবানি খুবই কাছে চলে আসছে, ট্রিপল ডিসকাউন্ট থাকতেছে নোভা ব্র্যান্ডের ফ্রিজে আজকে। ট্রিপল ডিসকাউন্ট মানে ডিসকাউন্টের পরে আরো ডাবল ডিসকাউন্ট থাকতেছে। আর ফার্স্ট অফ অল কোনটা দিয়ে দেখানো শুরু করব? আমরা ফার্স্ট অফ অল আমাদের এই যে নোভা ব্র্যান্ডের সবচেয়ে ছোট ফ্রিজটা দেওয়া শুরু করব। এটা হচ্ছে আপনার 250 লিটারের ফ্রিজ, ঠিক আছে। 250 লিটারের 50-50 না? এটা মডেল নাম্বার হচ্ছে 652 মডেল। 652 মডেল। আচ্ছা, কালার থাকবে কয়টা? কালার থাকবে দুইটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুটো কালারই अवेलेबल আছে। খুবই সুন্দর। দেখেন এই নোভা ব্র্যান্ডের ফ্রিজে কিন্তু বরফ জমবে না। আচ্ছা, এই সাইডগুলোতে? হ্যাঁ, সাইডগুলোতে বরফ আমরা অনেকেই দেখি যে যারা ফ্রিজ ব্যবহার করে এখানে কিন্তু অনেক মোটা ভাবে বরফ জমে থাকে। হ্যাঁ, এটা শুধু খাবারে বরফটা জমে, আর বাড়ি কিছু জমে না। তাহলে আমরা উপরে থাকতেছে কি ডিপ না? উপরে থাকতেছে ডিপ 50-50, নিচে হচ্ছে যে নরমাল। আচ্ছা, দেখেন এখানে কিন্তু সিম্পল যেরকম থাকে আর কি। আচ্ছা, তো এটা প্রাইসটা কত দিবেন ভাই? এটার প্রাইস হচ্ছে ট্রিপল ডিসকাউন্টে থাকতেছে, এটা 45,500 টাকা এমআরপি রেট। আচ্ছা, আমাদের ডিপি প্রাইস 39,500, আমরা দিচ্ছি মাত্র 37,000 টাকায়। 37,000 টাকা? 37,000 টাকা, অর্থাৎ একদম ডিপি রেটের চেয়েও কিন্তু আরো ডিসকাউন্ট, ট্রিপল ডিসকাউন্ট আছে। যেহেতু ট্রিপল ডিসকাউন্ট, তারপরে দুটো কালারই আমাদের अवेलेबल আছে। তারপরে দেখাবো হচ্ছে আমরা 653 মডেল 270 লিটার। আচ্ছা, এটা একটু আরেকটু বড় সাইজের। হ্যাঁ, আরেকটু বড় সাইজের। দেখেন, ওয়াও, খুব সুন্দর কিন্তু একদম 50-50 সেম। আপনারা কিন্তু মোটামুটি সিম্পলের মধ্যে খুবই সুন্দর পেয়ে যাবেন। আর এখানে যে আপনার সবগুলোতে যেরকম সিস্টেম থাকে, সাইডে আপনারা ট্রান্সমিটারটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটার ভিতরে দুইটা কালার কিন্তু अवेलेबल আছে, ঠিক আছে। দুইটা কালার আছে না? এই দেখেন তো, এখানে কিন্তু ওল্ড হোয়াইট ফেমাস জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে, ঠিক আছে। বেস্ট কুকিং সব কিন্তু এগুলোতে ফ্রেশ থাকবে খাবারটা। 70% একটা খাবারের স্মেল কিন্তু আরেকটা খাবারে যাবে না নোভা ব্র্যান্ডের ফ্রিজে। নোভা ব্র্যান্ডের ফ্রিজে একটা খাবারের স্মেল আরেকটা খাবারে যাবে না, একই জায়গায় স্টেবল থাকবে, একই জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে 653 মডেল, 46,500 টাকা হচ্ছে এমআরপি রেট। আমরা দিচ্ছি মাত্র 38,500 টাকা। 38,500 টাকা কিন্তু এই বড় বিশাল ফ্রিজটা পেয়ে যাবেন। ভাই, এই অফারটা কতদিন ধরে? এই অফারটা কুরবানি ঈদ পর্যন্ত থাকবে অনলি, অর্থাৎ একদম চাঁদ রাত পর্যন্ত থাকতেছে। আচ্ছা, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে থাকা নম্বরে অর্ডার করতে হবে। এখন কিন্তু আমি যেহেতু ঈদের আগে অফারটা দিয়ে দিচ্ছি, সবাই একটু ঈদের আগে নেওয়ার চেষ্টা করবে, কারণ একবার লাস্ট টাইমে কিন্তু আমাদের ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যায়। তখন কিন্তু আমরা গত কুরবানিতে কিন্তু আমরা ফ্রিজ ডেলিভারি মিনিমাম 3-4 দিন আগে নিতে হবে, মিনিমাম 3-4 দিন। এখন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আপনারা ফ্রিজ যারা নেওয়ার চিন্তা করতেছেন এখনই নেন, কারণ অফার কিন্তু এখনই চলতেছে। আচ্ছা, ঈদের পরে আর সেই অফারটা থাকবে না। হ্যাঁ, এরপরে দেখো আমরা 660, এটা কিন্তু বিশাল বড় হিউজ একটা ফ্রিজ। আচ্ছা, দেখেন কত বড় ফ্রিজ কিন্তু। আমরা দেখি কালারটা কিন্তু জোস কালার, এটা ব্ল্যাক, এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালার গুলো। আচ্ছা, এই দেখেন, এটা ফার্স্ট অফ অল কিন্তু আপনার এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, ডিম রাখার জন্য। এখানেও কিন্তু ডিম রাখতে পারবেন, অর্থাৎ এখানে অনেকগুলো আপনার ট্রে থাকবে না? এটা কিন্তু বড় ফ্যামিলির জন্য বিশাল বড় ফ্রিজ। আবার এখানে কিন্তু গোল্ডেন কালার একটা বিট দেওয়া আছে, খুব সুন্দর লাগতেছে। গোল্ডেন কালার একটা বিট দিয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এবং হিউজ জায়গা, সবচেয়ে বড় টাক আছে প্রত্যেকটা। আবার এগুলো খুলতে পারবে না? এগুলো খুলে আবার আপ ডাউন করতে পারবে, উপরে নিচে। 320 লিটারের কিন্তু ফ্রিজ এটা। 320 লিটার? হ্যাঁ, 320 লিটার। ভাই, এটা কি আপনাদের গ্যারান্টি কার্ড? হ্যাঁ, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে। এখানে কিন্তু
কম্প্রেসার লেখা আছে, তারপর গ্যাস সার্ভিস পার্টস, স্পেয়ার পার্টস সব কিন্তু এখানে লেখা আছে, A to Z লেখা আছে। A to Z লেখা আছে। যারা নিবে তাদেরকে কিন্তু বিস্তারিত এখানে লিখে দেওয়া হবে কি রকম কি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি। এই কার্ডটা রাখলে আপনি কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। সার্ভিসের লোক গেলে আমাদের বাসায় শুধু কার্ডটা আপনি শুরু করতে হবে। ফ্রিজ না, এটাও যত্ন করে রাখবেন ফ্রিজের সাথে সাথে। ওকে, এটা তাহলে কত দিচ্ছেন ভাই? এটার প্রাইস হইতাছে কি আপনি 51500 টাকা, আমরা দিচ্ছি 46500 টাকা বললে। 51500 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, আর এটা দিচ্ছেন মাত্র 46500 টাকা। 46500 টাকা। আচ্ছা, কালার তো দুইটাই হবে না? দুইটা কালারে কিন্তু আমাদের अवेलेबल আছে। আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় আপনাদের কিভাবে সার্ভিসটা দিবেন? ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে তারা কিন্তু আমাদের শুধু 500 থেকে 1000 টাকা, ফ্রিজে কিন্তু 5000 টাকা অ্যাডভান্স করলে হবে, বা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকব। মাত্র 2000 টাকা অ্যাডভান্সে ফ্রিজ একদম হোম ডেলিভারি চলে যাবে। তার মানে 2000 টাকা আপনি ফ্রিজ পেয়ে যাইতেছেন বাসাতে, পরে বাকি টাকা নিরাপদ, একদম সুস্থভাবে, মানে খুবই ভালোভাবে ফ্রিজটা বাসায় চলে যাবে। বাসায় চলে যাবে। ঢাকার ভিতরে যারা আছে তারা কিন্তু আমরা বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো, একদম বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো, ডেলিভারি জাস্ট অ্যাডভান্স করলে হবে। ওকে, চমৎকার। এরপরে দেখাবো শুনুন। তো দর্শক, আজকের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন, আর যারা শেয়ার করে দিবেন তাদের জন্য কিন্তু আরো স্পেশাল একটা অফার থাকবে, সেটা কিন্তু আমরা বলবো না, সেটা ফ্রিজ নিতে আসলে কিন্তু আপনারা জেনে যাবেন। তো ভাইয়া, তারপরে কোনটা দেখছি আমরা? তারপরে দেখবো যে মিরর গ্লাস, এটা কিন্তু আপনার ছবি দেখা যাচ্ছে, মিরর গ্লাস। আচ্ছা, আমাকেও দেখা যায়, শাওন ভাইকেও কিন্তু দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে মিরর গ্লাসের ছবি। এটা খুবই সুন্দর ফ্রিজ এবং সবচেয়ে বড় ফ্রিজ, ঠিক আছে? আচ্ছা, 320 লিটারের ফ্রিজ। এই যে 320 লিটারের ফ্রিজ, 320 লিটারের ফ্রিজ। দেখেন, এটাও কিন্তু আগেরটার মতো সেম মডেল, কিন্তু ফ্রিজটা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা ভাই, এটা কি উপরে ডিপ না? হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল। ডিপ, নিচে নরমাল, সেম আগেরটার মতোই থাকবে, কিন্তু সাইজটা বড় হবে। সাইজটা বড় হবে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা জিনিস দিছে, এটা কিন্তু স্টেনলেস স্টিল মনে হয় না? হ্যাঁ, স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। আচ্ছা, খুবই সুন্দর। তো এটা কত দিচ্ছেন ভাই? এটা এমআরপি রয়েছে 54500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 47500 টাকা। 47500 টাকা পেয়ে যাবেন। যারা ব্ল্যাক পছন্দ করেন, খুবই সুন্দর কালারটা, যারা কালো আসলে পছন্দ করেন তারা নিতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ। আচ্ছা, ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাক। ব্ল্যাক অনেকেরই পছন্দ, এজন্য অনেকেই আসলে নিচ্ছে। তারপরে আমরা এগুলো তারপর কোনটা দেখবো আমরা? তারপর আমরা দেখবো হচ্ছে যে 662 4 ডোরের ফ্রিজ, 465 লিটার। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আপনি ভাই, এটা কি সিস্টেম? এটা তো মনে হয় আপডেট বেরিয়েছে না? হ্যাঁ, আপডেট বেরিয়েছে। এটা কিন্তু আপনি চাইলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এই দেখেন, আপনি ডয়ার ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া। আচ্ছা, এখানে কিন্তু আবার এই যে র‍্যাক দেয়া রয়েছে, র‍্যাক দেওয়া আছে। অনেকে কিন্তু অনেক ফ্রিজে কিন্তু আপনার র‍্যাকটা দেওয়া থাকে না, শুধু ডয়ার ইউজ করা, শুধু ডয়ারই থাকে, কিন্তু এটা ডয়ার ছাড়া র‍্যাক ব্যবহার করতে পারবে, র‍্যাক ব্যবহার করতে পারবে। আবার ডয়ারে কিছু রাখলে কিন্তু সুন্দরভাবে দেখাও যাবে না, মোটামুটি ভালো থাকবে অনেক। আচ্ছা, তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, অনেক দেখেন অনেক স্পেস আছে। এটার আরেকটা জিনিস হচ্ছে, এটা দেখেন কন্ট্রোল করবেন কোথা থেকে। হ্যাঁ, এটা কিন্তু উপরে আপনার নরমাল দেওয়া আছে, নিচে ডিপ আছে এটা ভিতরে। আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ। নিচে ডিপ, ডয়ার ফ্রিজ সিস্টেম। এখন আমরা ডয়ার ফ্রিজ দেখাবো আর কি সবগুলো। আর এগুলো তো মোটামুটি চাহিদা ভালো না? কেমন চাহিদা? ডয়ার ফ্রিজের অনেক চাহিদা, হিউজ, বিভিন্ন উত্তরবঙ্গে গুলো খুব চাহিদা চলতেছে। আচ্ছা, ডয়ার ভিতরে আবার দুইটা কালার, এই যে এটা একটা কালার अवेलेबल আছে। দেখেন, এটাও কিন্তু সেম পেয়ে যাবেন আপনারা, একই সাইজ, হ্যাঁ, শুধু কালারটা ডিফারেন্ট। কালারটা ডিফারেন্স। এগুলো কত দিচ্ছেন ভাই? এটা প্রাইস দিচ্ছি মাত্র 39000 টাকা। 39000 টাকা। 39000 টাকা। এমআরপি দাম কত? মোট দাম কত? 45500 টাকা। 45500। আর আপনারা পেয়ে যাচ্ছেন 39500 টাকা। 39000 টাকা। বরাবর 39। বরাবর 39। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে কি আর কোনো ডিসকাউন্ট হবে না? এই দামে পাবে ভাই? হ্যাঁ, একবার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন। এরপরে কিন্তু এই যে দুইটা কিন্তু ব্ল্যাকের ভিতরে, এটা তো আরো বড় রেড কালার। হ্যাঁ, আচ্ছা, এর দুইটা কালার কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে, ব্ল্যাক এবং রেড। ফুলের ডিজাইন, বাট কালার দুইটা কিন্তু এটা 664 মডেল। আপনার মডেল নাম্বারটা মনে রাখবেন, এটা 664 নাম্বার মডেল, ঠিক আছে? এটা ব্ল্যাকও আছে এবং রেড কালার আছে। দেখেন, রেডটা দেখি। এই যে দেখেন, এটা কিন্তু হিউজ। ওরে ভাই, এটা তো একদম আনকমন। এখানে কিন্তু ডয়ারের উপরে আবার লেখা আছে ফ্রিজ বক্স। হ্যাঁ, এখানেও একটা বক্স আছে। হ্যাঁ, এখানে আপনি চাইলে এই ফ্রিজ বক্সটা ছাড়া ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা বক্সটা আবার একটু চিকন না? হ্যাঁ, এই বক্সটা চাইলে বক্স ছাড়া ইউজ করতে পারবেন, বক্স দিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে? এটা কোন আপনার এই মডেলগুলো আসলে নতুন আসছে, আপনারা যারা এগুলো পছন্দ করেন নিতে পারেন। এখানে কিন্তু সিস্টেমটা অনেক ভালো লাগছে, দেখেন জায়গায় জায়গায় স্পেস আছে রাখার মতো। ওকে, এইবার দেখেন, আমরা এখানে আটকে দিচ্ছি। এটা মডেল হচ্ছে 664 নাম্বার। 664। এই ফ্রিজটা দিচ্ছে মাত্র 38000 টাকা। মাত্র 38000 টাকা, একেবারে কম দামে দিচ্ছে, মাত্র 38000 টাকা। যে কোনো দুইটার একটা মডেল নিলে, যারা একদম বড় সাইজ নিতে চান তারা এটা নিতে পারবেন। দেখেন, অনেক বড় ফ্রিজ কিন্তু। হ্যাঁ, এবং গ্লাস ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে এইটা। আচ্ছা, গ্লাস ডোরের মধ্যে। হ্যাঁ, 665 নাম্বার, এনবি মডেল নাম্বার 665, 344 লিটারের ফ্রিজ। আচ্ছা, এই যে দেখেন গ্লাস ডোরের দুইটা কালার। এই জিনিসটা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর, হিউজ সুন্দর কালার করছে এবার। এবং প্রত্যেকটা ফ্রিজ अवेलेबल। এটা দেখেন, আপনি গ্লাস ডোরটা দেখেন ভাই, কি সুন্দর দেওয়া আছে। ভাই,
এই শাওন ভাই এটা কি ভাই? একেবারে আনকমন এটা কিন্তু তো ভাই glass door। আমার মনে হয় যে কটা ফ্রিজ দেখাইছেন সবচেয়ে বেস্ট এইটাই। হ্যাঁ, এবং শুধু এই যে কোটা আমাদের ফ্রিজ না, এটা যদি আপনি অন্যান্য ফ্রিজ কোম্পানিগুলো আপনি কম্পেয়ার করেন, সবচেয়ে বেশি সুন্দর ফ্রিজ হচ্ছে এটা গ্লাস ডোর। এইজন্যই কি ভাই নোভা ঘরের শোভা? হ্যাঁ, জি জি, নোভা হচ্ছে ঘরের শোভা। এটা তো আপনার, আর নোভা কোম্পানি কিন্তু 37 বছর ধরে বিজনেস করতেছে সম্মানের সাথে, ঠিক আছে? 37 বছর ধরে কিন্তু মার্কেটে আছে। এটা কিন্তু কোম্পানি এরকম না আজকে আসলো কালকে চলে গেল। হ্যাঁ, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের একদম নতুন না? হ্যাঁ, আচ্ছা ভাই, এটা একটা জিনিস কিন্তু ভালো লাগছে যে ভিতরে কি আছে সব কিন্তু গ্লাস দিয়ে দেখা যাবে না? হ্যাঁ, গ্লাস দিয়ে দেখা যাবে। মাংস গোশত সব আলাদা আলাদা রাখতে পারবে। হ্যাঁ, আলাদা খাসির মাংস, গরুর মাংস আলাদা করে রাখতে পারবে। হ্যাঁ, আলাদা করে রাখা যাবে, ঠিক আছে? আচ্ছা, ফ্রিজটাও কিন্তু হিউজ বড়। এখানে কিন্তু আবার দেখেন উপরেও কিন্তু একটা আছে বক্স, এখানে সবজি টবজি রাখার জন্য। আর এটার কিন্তু এই দেখেন এখান থেকে কন্ট্রোল করবেন আপনারা, উপরে দিয়েছে। এটা কিন্তু আবার দুইটা কালার अवेलेबल। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। আচ্ছা, দুইটা কালার না? একটা রেড আর একটা, এটার ডিজাইনটা সামনে থেকে অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এটার এমআরপি রেট হচ্ছে 54900 টাকা। আচ্ছা, আমরা দিচ্ছি মাত্র 47000 টাকা। মাত্র 47000 টাকা। 54000 টাকার ফ্রিজ পাচ্ছেন 47000 টাকায়। দেখেন কতটা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু। আর এই ডিসকাউন্টটা অনলি মাত্র কুরবানি পর্যন্ত থাকবে, ঠিক আছে? এরপর কিন্তু নাই। হ্যাঁ, এরপরে দেখাবো আমরা হচ্ছে একটা, যারা আবার গ্লাস ডোর ছাড়া পছন্দ করে, দরজা ছাড়া আর কি সবচেয়ে বড় ফ্রিজ চাচ্ছে। এই যে এটা তো একদম হিউজ জায়গা, এটা হিউজ জায়গা কিন্তু। হিউজ জায়গা। ওই যে আপনি দেখেন উপরে একদম আস্ত খাসি কিন্তু জবাই করে এখানে রেখে গরু রাখতে পারবেন আপনি, আস্ত গরু। আচ্ছা, গরু রাখতে পারবে। হ্যাঁ, আচ্ছা, আস্ত গরু যারা রাখতে চান তারা এইটা নেবেন, মানে খালি স্পেস। এবং এগুলো কিন্তু সরাইতে পারবেন, এগুলো আপনারা বাইরে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাও কিন্তু সেম, ঠিক আছে প্রত্যেকটাই। এটার মডেল হচ্ছে 666। এটা কিন্তু আপার ডিপ লোয়ার ডিপ, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। এই ফ্রিজটা দেখছেন আপনি, কালারটা কিন্তু হিউজ, অনেক সুন্দর কালার, ঠিক আছে? আমার কাছে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে 345 লিটার, সবচেয়ে বড় ফ্রিজ। 345 লিটার, 345 যে কটা দেখছি সবগুলোর চেয়ে বড়। হ্যাঁ, সবগুলোর চেয়ে বড়। আচ্ছা, স্পেস বেশি, ঠিক আছে? এটা দিচ্ছে মাত্র 47000 টাকা। 47000 টাকা। 47000 টাকা। এমনিতে এটার প্রাইস কত? এমনিতে এটা প্রাইস 54500 টাকা। শাওন ভাই, আমার দর্শক যারা আছে, যারা ফ্রিজ কিনতে চায়, কতদিনের মধ্যে কিনতে পারবে? একদম ঈদের আগ পর্যন্ত? একবার ঈদের আগ পর্যন্ত, কিন্তু অনেক সময় ট্রান্সপোর্ট 3-4 দিন আগে কিনলে আরো বেটার হয় না? ঈদের 3-4 দিন আগ পর্যন্ত ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর এমনি যারা ঢাকার ভিতরে নিতে চায় তারা কিন্তু আমাদের দোকান খোলা পর্যন্ত নিতে পারবে। আচ্ছা, আর একটু কত টাকা অ্যাডভান্স করতে হবে একটু বলে দেন। আমাদের ফ্রিজের ক্ষেত্রে, ছোট ফ্রিজের ক্ষেত্রে আপনি 2000 টাকা, বড় ফ্রিজের ক্ষেত্রে 5000 টাকা অ্যাডভান্স করলে হবে। একদম ঘরে চলে যাবে, তারপরে পেমেন্টটা করলে হয়ে যাবে। জি, দেখে শুনে পরে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। প্রিয় দর্শক, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যাদের ফ্রিজ লাগবে এবং নোভা ব্র্যান্ডের যাবতীয় যত প্রোডাক্ট লাগে, আপনারা চলে আসবেন কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবনের দ্বিতীয় তলায় লাক্সন প্লাস ইলেকট্রনিক্সে। আসলে কিন্তু পেয়ে যাবেন, এবং স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তাদের প্রোডাক্টগুলো ঘরে বসে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।